নমস্কার, আমি সৌমিতা আর আমার ডাইনিং টেবিলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চিকেনের খুব সহজ অথচ লোভনীয় একটা রেসিপি শেয়ার করব। চিকেন ফ্রাই রোস্ট, যেটা ভাত, রুটি, ফ্রাইড রাইস, চাউমিন সবার সাথেই সার্ভ করা যাবে। তাহলে চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নিই। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব, আর সেটার জন্য আমার লাগবে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর এই যে গরম মশলা আছে, এগুলোকে আমি প্রথমে এখানে আগে ভেজে নেব শুকনো খোলায়, তারপর এগুলোকে গুঁড়ো করব। মশলা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধও বেরোচ্ছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে চিকেন দিয়ে দেব। এখানে 1 কিলো মতো চিকেন আছে, আর চিকেনটা আমি আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে আধ ঘন্টা আগে মেখে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। এবারে আমি এই চিকেনটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকা দিয়ে দিলাম, এবারে মিডিয়াম আঁচ করে কিছুক্ষণ রান্না করব। চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, এই জলেই চিকেনটা সিদ্ধ হবে, আলাদা করে আর জল ব্যবহার করব না। চিকেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবারে ভাজা মশলাটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এবারে কিছু কারি পাতা আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ফ্রাই রোস্ট। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তাহলে আজকের মতো বিদায় নিই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন।